হ্যালো ফ্রেন্ড, ওয়েলকাম টু মাই চ্যানেল। সো ফ্রেন্ড, আমি আজকে আপনাদের দেখাবো যে আপনারা কীভাবে যে সনি 5-in-1 হোম থিয়েটার সাউন্ড সিস্টেম মডেল নাম্বার দেখতে পাচ্ছেন dav-tz145, এটি নো পাওয়ার প্রবলেম কীভাবে সলভ করবেন। সো ফ্রেন্ড, চলুন শুরু করা যাক। সো ফ্রেন্ড, দেখতে পাচ্ছেন আমার এটি এসি লাইন দেওয়া আছে এবং আমার যে পাওয়ার কি টিপলেও কোনো পাওয়ার আসছে না বা কোনো লাইট জ্বলছে না। সো ফ্রেন্ড, দেখতে পাচ্ছেন কোনো লাইট জ্বলছে না। চলুন শুরু করা যাক। সো ফ্রেন্ড, ফার্স্টে আমি ক্যাবিনেটটি খুলে নেব। সো ফ্রেন্ড, ফার্স্টে আমরা মাল্টিমিটার নিয়ে নেব। মাল্টিমিটারে আমরা 200 ভোল্টে রাখবো, কারণ আমাদের যে পাওয়ার সাপ্লাইটি আছে এর থেকে আমাদের 27 ভোল্ট আউটপুট আছে। সো ফ্রেন্ড, ফার্স্টে আমরা দেখবো যে আমাদের এসএমপিএস থেকে আমাদের পাওয়ারটি আউটপুট করছে কিনা আমরা দেখে নেব। সেখানে একটা গ্রাউন্ডে রাখলাম। সেখানে দেখতে পাচ্ছি এখানে 27.4 ভোল্ট আউটপুট করছে, তার মানে আমাদের এসএমপিএসটি ভালো আছে। সোপেন দেখতে পাচ্ছেন আমাদের এই এসএমপিএসটি ভালো আছে। এখান থেকে আমাদের যে 27 ভোল্ট যে মেন বোর্ডের যে ভোল্টেজ আমাদের যে 27 ভোল্টটি আউটপুট করছে, তার মানে আমাদের এসএমপিএসটি ওকে আছে। সোপেন ফার্স্টে আমরা এই যে এই যে পাওয়ার সেকশনের যে আইসিগুলো আছে আমরা হাত দিয়ে চেপে চেপে দেখবেন কোথাও কোনো আইসি হিট হচ্ছে কিনা, একটু দেখে নেবেন। সো ফ্রেন্ড, সেরকমই কোনো হিট হচ্ছে না। সো ফ্রেন্ড, ফার্স্টে আমরা এটিকে অফ করে নেব। আমরা এসি লাইনটি অফ করে নেব। সো ফ্রেন্ড, দেখতে পাচ্ছি আমাদের যে এসি লাইনটি অন আছে, এটি আমরা এবারে অফ করে নেব। নেওয়ার পরে আমরা নেব মাল্টিমিটার কন্টিনিউ করতে। মাল্টিমিটার কন্টিনিউ পয়েন্টে নেব। আমরা এখানে যে 27 ভোল্ট পাচ্ছিলাম, এখান থেকে আমাদের কোথায় লাইনটি যাচ্ছে দেখবো। সো ফ্রেন্ড, আমাদের এখান থেকে আমাদের যে ডিসি টু ডিসি যে ভোল্টেজ রেগুলেটর আইসিটি আছে, আমাদের এখানে পাওয়ারটি আসছে ডাইরেক্ট। সো ফ্রেন্ড, দেখতে পাচ্ছেন কন্টিনিউ +0, তার মানে এখান থেকে ডাইরেক্ট প্রপারলি ওয়ারটি কানেকশান আছে। আমরা যে ডায়েটটি আছে ডায়েটটি চেক করে নেব। ডায়েটটি ওকে আছে। সেখানে এটা আমাদের ডিজিটাল অডিও চ্যানেল আইসি, এখান থেকে আমাদের পাওয়ারটি আউটপুট হয়ে এই অডিও কার্ডে আসে।
সো ফ্রেন্ড আমাদের যে একটা রেগুলেটর আছে, রেগুলেটর চেক করে নেব। সো ফ্রেন্ড আমাদের যে বিল ডায়োড দেখছেন, এগুলোই ভালো করে টেস্ট করে নেবেন। ওকে আছে। সো ফ্রেন্ড আমরা এবারে আমাদের যে ভোল্টেজটি আছে, ভোল্টেজটি চেক করবো। সো ফ্রেন্ড আশেপাশে আমাদের মোটামুটি সবই ঠিকই আছে। আমরা এবার ভোল্টেজটি চেক করবো যে কোথায় থেকে আমাদের ভোল্টেজটি প্রবলেম করছে। সো ফ্রেন্ড আমরা আমাদের এসি লাইনটি দিয়ে দিলাম। সো ফ্রেন্ড দেখতে পাচ্ছেন যে আমাদের যে এসি লাইনটি দেওয়া আছে, দেওয়ার পর আমরা মাল্টিমিটার 200 ভোল্টের নিয়ে নেব। সো ফ্রেন্ড দেখতে পাচ্ছেন আমাদের যে এই ডিসি ভোল্টেজ রেগুলেটরটি প্রপারলি আউটপুট দিচ্ছে আমাদের ডায়োডে। সো ফ্রেন্ড দেখতে পাচ্ছেন আমাদের এখানে যে ডায়োড 3 পিনের যে ডায়োডটি আছে, এই ডায়োড হয়ে আমাদের আউটপুট মিলছে না। এটিতে আমাদের আউটপুট পাচ্ছি না। ইনপুট আসছে 5.2 ভোল্ট, এসে আমাদের এখানে কোনো আউটপুট পাচ্ছি না। সো ফ্রেন্ড আমরা এবারে
ভালো করে চেক করে নেব আগে। সো ফ্রেন্ড, আমাদের এখানে মোটামুটি সবই ঠিক আছে। আমাদের ভোল্টেজ রেগুলেটর, আইসি এবং ক্লক ডিজিটাল এটি এখান থেকে পাওয়ার সাপ্লাই করে অডিওতে। সো ফ্রেন্ড, আমাদের যেই ব্রিজটি আছে এই ব্রিজটি পুরো সম্পূর্ণ আমাদের যে মেন যে সামনে যে ডিসপ্লে আছে এই ডিসপ্লেটি আউটপুট করে। সো ফ্রেন্ড, আমরা এই যে ডায়োডটি আছে ডায়োডটি ভালো করে চেক করে নেব। চেক করে নেওয়ার জন্য আমাদের ফের মাল্টিমিটারে কন্টিনিউটি পয়েন্টে যেতে হবে এবং আমাদের এসি লাইনটি অফ করে দিয়ে চেক করতে হবে। সো ফ্রেন্ড, দেখতে পাচ্ছেন আমাদের এই যে ডায়োডটি আছে ডায়োডটি আউটপুটে সঙ্গে ইনপুট শর্ট হয়ে আছে। সো ফ্রেন্ড, দেখতে পাচ্ছেন এই যে আমাদের বিপ করছে এবং 9 আমাদের এই যে বিভিন্ন যে ক্যাপাসিটার আছে এর ভ্যালুটি এখানে দেখাচ্ছে 9, এর ভ্যালুটি আমাদের দেখাচ্ছে যে ডায়োডটি আছে ডায়োডটি শর্ট হয়ে আছে। সো ফ্রেন্ড, আমি এটা দেখাচ্ছি, আপনারা দেখুন এখানে কোনো বিপ করছে না, তার মানে এই ডায়োডটি আমাদের শর্ট আছে। সো ফ্রেন্ড, আমাদের যে ডায়োডটি আছে ডায়োডটি পোর্ট বোঝা যাচ্ছে না। সো ফ্রেন্ড, আমরা ফার্স্ট আমরা যেটি করবো এটির আউটপুটটা 5 ভোল্টটা ইনপুটটা আমরা আউটপুটে দিয়ে চেক করে নেব। সো ফ্রেন্ড, আমরা এসি লাইনটি দিয়ে দিলাম, দেওয়ার পরে এবার আমাদের যে আউটপুটটা আছে এটি শর্ট করার পরে আমাদের ডিসপ্লে এসে গেছে। সো ফ্রেন্ড, আমাদের যে মেন প্রবলেমটি হচ্ছে এই যে ডায়োডটি আছে এই ডায়োডটির প্রবলেম। সো ফ্রেন্ড, আমাদের এই যে ডায়োডের কোড আমরা বুঝতে পারছি না, কেন এর কোড না বুঝতে পারলে তো এটা কী ডায়োড লাগানো আছে তো আমরা বুঝতে পারবো না। সো ফ্রেন্ড, ফার্স্ট আমরা যখন শর্ট করছি তাহলে আমাদের ডিসপ্লে আসছে, তাহলে আমরা এখানে একটা জিগনার ডায়োড 5 ভোল্টের জিগনার ডায়োড দিয়ে আমরা শর্ট করে দেব, দিলে আমাদের এটি প্রপারলি করবে। ডাইরেক্ট শর্ট করলে কী প্রবলেম হতে পারে, আমাদের যে এই যে ডায়োডটি আছে এই ডায়োডটি ডাইরেক্ট শর্ট করে দিলে আমাদের প্রপারলি 5 to 5 আমাদের কোনো কাজ করবে না। সো ফ্রেন্ড, ডাইরেক্টও করে দিলেও কোনো প্রবলেম হবে না এক্ষেত্রে, কিন্তু আপনারা একটা যে 5 ভোল্টের
ওটা যেহেতু 5 ভোল্টের ডায়োড, আমরা এখানে 5 ভোল্টের একটা জিনার ডায়োড নিয়ে নেব। সো ফ্রেন্ড, দেখতে পাচ্ছেন আমাদের 5 ভোল্টের জিনার ডায়োড নিয়ে নিয়েছি। এর প্লাসটি প্লাস দিকে এবং মাইনাসটি মাইনাস দিকে আমরা কানেক্ট করে দেব। সো ফ্রেন্ড, দেখতে পাচ্ছেন আমি আমাদের জুম করে দেখাচ্ছি, আমাদের কানেক্ট করা হয়ে গেছে। সো ফ্রেন্ড, আমরা এবারে পাওয়ার দিয়ে আমাদের চেক করব যে আমাদের এটি অন হচ্ছে কিনা। সো ফ্রেন্ড, আমরা পাওয়ারটি দিয়ে দিলাম। সো ফ্রেন্ড, দেখতে পাচ্ছি আমাদের যে পাওয়ার এসএমপিএস এসি লাইন দিয়ে দিলাম। সো ফ্রেন্ড, আমি আজকে এবার দেখাবো যে আপনারা যে এটি ডিসপ্লে আসছে কিনা, অন হচ্ছে কিনা দেখুন। সো ফ্রেন্ড, দেখুন মানে হ্যালো এসে গেছে এবং আমাদের যে অন হয়ে গেছে, আমাদের নো ইউএসবি দেখাচ্ছে। সো ফ্রেন্ড, প্রপারলি আমাদের সব কাজ করছে। সো ফ্রেন্ড, ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক শেয়ার করে দেবেন। চ্যানেলে প্রথমবার এলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। থ্যাংক ইউ ফ্রেন্ড ভিডিওটি দেখার জন্য।